বাড়ছে তিস্তার পানি, বাড়ছে বন্যার আশঙ্কা। আর বিস্তারিত জানাতে রংপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রেজাউল করিম মানিক। তিস্তার পানি কি হারে বাড়ছে আর বন্যা প্রতিরোধে কি ব্যবস্থা নিয়েছে সংশ্লিষ্টরা? কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। সোহাগ, ধন্যবাদ আপনাকে। আসলে তিস্তার পানি হু করে বাড়ছে, অর্থাৎ গত দুদিনে এই তিস্তার পানি যে পরিমাণ বেড়েছে তাতে বন্যা পরিস্থিতি কিন্তু অর্থাৎ উত্তর অঞ্চলে দেখা দিয়েছে। সকালে তিস্তার পানি ব্যারেজ পয়েন্টে বিপদসীমার 5 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, তবে বেলা বাড়ার সাথে সাথে পানি কিছুটা কমলেও ভাটিতে কিন্তু পানি বেড়েছে। আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরার চোখে যে অসংখ্য ঘরবাড়িতে অর্থাৎ পানি উঠেছে, অর্থাৎ রাস্তাঘাট তলিয়ে গেছে। আমি যে এলাকায় রয়েছি গঙ্গাচড়ার চর ইসলি এবং পশ্চিম ইসলি এবং যে শঙ্করদহ এলাকা, যেগুলো এই এলাকায় আমরা ঘুরে দেখেছি এবং এই এলাকায় অবস্থান করছি। আপনি ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন যে পানি চতুর্পাশে পানি একটি রয়েছে, কোনো মানুষ কিন্তু ঘর থেকে বের হতে পারছে না, তারা কিন্তু অর্থাৎ বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে। শুধু এই এলাকায় নয়, লালমনিরহাটের হাতিবান্ধা, আদিতমারি এবং রংপুরের কাউনিয়া, পীরগাছা এবং কুড়িগ্রামের বেশ কিছু এলাকাতেও কিন্তু বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। পানি উন্নয়ন বোর্ড বলছে যে উত্তরাঞ্চল অর্থাৎ রংপুর অঞ্চলের অন্তত 25,000 মানুষের ঘর বাড়িতে ধীরে ধীরে পানি ঢুকছে এবং পানিবন্দী হয়ে পড়ছে। একটু আপনার সাথে কথা বলতে চাই, আপনার বাড়িতে পানি উঠেছে কিনা? আমাদের বাড়িতে পানি উঠছে, আমরা ঘর থেকে বাড়িতে পারতেছি না এবং আমরা যে ভাত রান্না করে খাবো তারও আমাদের বুদ্ধি নেই এবং চলাফিরে আমাদের খুবই অসুবিধা হয়েছে। গরু বাছুর নিয়ে আমরা বাঁচতেছি না, আমরা খুবই বন্যাতে খুবই অসুবিধাজনক পড়িয়েছি। অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একটা বন্যার্ত মানুষের সাথে, তারা বলছেন যে তার বাড়ি ঘরে পানি উঠে, তারা কিন্তু চরম অসুবিধার মধ্যে রয়েছে। তো এই ছিল আমার কাছে তিস্তার অববাহিকা থেকে সর্বশেষ সোহাগ। ধন্যবাদ।